প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেশ ও দেশের বাইরের থেকে যারা দেখছেন, আমি মাসুদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আজ 2 আগস্ট, রোজ মঙ্গলবার। আমরা খবরাখবর চ্যানেল নিয়ে বর্তমান অবস্থান করতেছি ইরফান ডেইরি ফার্ম। আর এই ইরফান ডেইরি ফার্মটি পরিচালনা করে থাকেন শাকিল ভাই। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা গ্রামে। আর এই ফার্ম থেকে মূলত বকনা বাচ্চা বিক্রি করা হয়। এই ফার্মের আগেও বেশ কিছু প্রতিবেদন আপনারা দেখেছেন। খুবই ভালো ভালো বকনা সংগ্রহ করা হয় এবং বিক্রি করা হয় এই ফার্ম থেকে। খুবই সীমিত দামে বকনা বিক্রি করে থাকে, যা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো বর্তমানে এই ফার্মে কী ধরনের বাচ্চাগুলো রয়েছে, এগুলোর দাম কেমন, যাতে মানে গুণে কেমন, এই সমস্ত বিষয় নিয়ে চলুন প্রথমে আমরা শাকিল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন? হ্যাঁ, আমি ভালো আছি। তো চলে আসলাম আপনাদের খামারে, এসে তো মাশাআল্লাহ অনেকগুলো বাচ্চা দেখতে পাচ্ছি। হ্যাঁ, আসলে মাশাআল্লাহ টুকটাক করে ভালোই কালেকশন করছি। দর্শক ভাইরা দেখলেও বুঝতে পারবে। আর আসলে আমার টাকা সীমিত, তো একটু জাতমান দেখে আসলে কিনতে হয়। হ্যাঁ, যে একটু 5টা ভালো কিনলাম, 2টা খারাপ কিনলাম, ওর মধ্যে ঢোকাই দিলাম, আসলে সেটা হয় না। যদি একটা বাচ্চা আমার ফার্মে থেকে যায়, তাহলে ওইটাই আমার পড়ে থাকলো, আমার টাকাটা ওখানে পড়ে থাকলো। এই জন্য আসলে চেষ্টা করি ভালো জিনিসগুলো কেনার জন্য। আর আসলে প্রাইসটার দিকেও আমাদের ফলো রাখতে হয় বিশেষ করে। তো এই জন্য ভালো জিনিস প্লাস দামটাও কম, দুইটাই ফলো রেখে কিনতেছি। আচ্ছা, আজকে কতগুলো গরু দেখাবেন দর্শকদেরকে? আজকে দেখাবো টোটাল 8টা বাচ্চা, 6টা দেখাবো এক লটে বাচ্চা। এটা একটা প্রাইস রাখছি, ডেলিভারি ফ্রি, মানে চার্জ ডেলিভারি ফ্রিটা রাখছি। একটা রেডি বকনা রাখছি 11 মাসের, আর একটা হচ্ছে 1 মাস 5 দিন ছিল, গতকালকে আমি নিয়ে আসছি। আজকে 6 দিন হচ্ছে, 1 মাস 6 দিনের 20 দেওয়া আছে। ঠিক আছে, একটা গৃহস্থ বাসা থেকে নিয়ে তার আসছি। মানে 3 মাস 16 দিন না, 1 মাস, ও 1 মাস 1 মাস 6 দিন। তো আসলে চেকে আসবে না, আমিও রেডি বকনা হিসাবে নিয়ে আসছি। এখন যে ভাই নিবে সেও রেডি বকনা হিসাবে নিয়ে, যদি তার কপাল ভালো থাকে, মালিক যদি রাখে বীজটা, তাহলে হয়তো তার কপালটা ভালো হবে, যে একবারেতেই কনসেপ্টে ইনশাল্লাহ আসছে। এবং দাঁতে নাইকো, আশা করি যে ওর গঠনটা, হাইট, ওয়েটটা আছে, তো মোটামুটি প্রেগনেন্সির শেষ সময় পর্যন্ত হয়তো দাঁতবে কিনা আমার একটা ধারণা। ঠিক আছে, আর বাচ্চাটা আসলে 53 ইঞ্চি হাইটে আছে। এটা আসলে অনেক দর্শক ভাইরা বুঝলেই বুঝতে পারে যে 53 ইঞ্চি তাহলে কতখানি হতে পারে। তো ঠিক আছে, দর্শক ভাইদের দেখা। আচ্ছা, গরুগুলো দর্শকদেরকে দেখাই। অবশ্যই। প্রথমে একটা বাচ্চা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের? এটা হলস্টাইন ফ্রিজিয়ান। তো আমার যতটুকু ধারণা মনে হয় যে একটু হালকা মানে জার্সির সাথে একটু মিক্স আছে। জার্সির সাথে একটু মিক্সড আছে। বয়সটা কেমন এটার? দেখলে বোঝা যায়। এটার বয়স হবে হচ্ছে 6.5 থেকে 7 মাসের মতো। 6.5 থেকে 7 মাস। 7 মাসের মতো। এর প্যাটার্নটা দেখেন, খুবই ভালো মাশাআল্লাহ। মাজাটা দেখছেন কত সুন্দর, ভারী মাজা। বাটগুলো দেখাই দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে। হ্যাঁ, বাটগুলো দেখেন দর্শক, বাটগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক ভালো বাট। এটা 6টার লটের 1 নম্বর বাচ্চা। লটের 1 নাম্বার। লটটা কত রাখছেন? এটা আমি একবারে বলবো না, একদম ফিক্স দাম বলে দেবো। এর ভিতরে কোনো অনার করা, সম্মানিত করা জায়গা নাই। একবারে হচ্ছে গাড়ি ভাড়াটা শুধু ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্ত হলে আমি গাড়ি ভাড়াটা দিতে পারবো। যদি 40 লাগে 40ই দেবো, আমি ওই পজিশন করে আসছি। ঠিক আছে, এমনটা না যে দামটা ভাই অনেকে বলতে পারে যে ভাই দামের মধ্যে আপনি তাহলে গাড়ি ভাড়াটা নিচ্ছেন। আসলে সেটা না, আপনারা প্রোগ্রাম দেখেন প্রতিনিয়ত, বাচ্চার মান কোয়ালিটিগুলো আপনারা নির্বাচন করবেন যে আসলে ভাইয়ের প্রাইসটা ঠিক আছে কি না। ঠিক আছে, আমাকে যে ফ্রি দিচ্ছে এটাও আসলে ঠিক নাকি, এটা দেখলে বুঝতে পারবো। আচ্ছা, তো এটা দেখলাম 1 নাম্বার বাচ্চাটা। জি, 1 নম্বর বাচ্চা। আর লটটার দামটা আমরা লাস্টে জানবো, নাকি এখন বলে দিবেন? এখনই আমি পিস বলে দেবো। আচ্ছা, বলে দেন। অনেক ভাইরা আছে তো পিসও নিতে পারে। আচ্ছা, পিস বলে নাকি? এটা হচ্ছে ফিক্সড 45,000 টাকা। ফিক্সড 45,000। 45,000 1 নাম্বার বাচ্চাটা। 1 নম্বর বাচ্চাটা 45,000 টাকা। অনেক চঞ্চল প্রকৃতি। এবং দেখেন এটা প্রায় মুন্ডি কোয়ালিটির টাইপের। হ্যাঁ, মাথায় কোনো শিঙের কোনো ভাব নেই, র্যাক নেই, একদম মাথাটা সুন্দর আছে, টাকনি আছে। 2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটা হলস্টাইন ফ্রিজিয়ান। বাচ্চাটা আসলে দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে। বয়সটা কেমন এটার? এটার বয়স 7.5 মাস আছে। বয়সটা 7.5 মাস। জি, 7.5 মাস। চামচুটাগুলো খুবই পাতলা, খুবই পাতলা। দুধের বাটগুলো দেখায়। হ্যাঁ, দুধের বাটগুলো দেখেন, 4টা ঠ্যাং দেখেন কত সুন্দর। চতুর্থ সাইড থেকে দর্শক ভাই দেখাবেন আমার গরুগুলা। ঠিক আছে, চতুর্থ সাইড থেকে দেখাবেন। আমি দর্শক এই সাইড থেকেও দেখতে পাচ্ছেন। হ্যাঁ, মানটান বুঝবে। ঠিক আছে, কানটান ছোট আছে, মাথাটা ছোট। ঠিক আছে, ঠোঁটগুলা গোলাপি, সুন্দর আছে। 2 নাম্বার বাচ্চাটার দাম কেমন রাখছেন? 55,000 টাকা। ফিক্সড। 2 নাম্বারটা ফিক্সড 55,000 টাকা। 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি। জি,
এই বাচ্চাটা মাথাটা ছোট, কানটা ছোট, চামচুচাটুগুলা পাতলা। আসলে গাভী বানাতে গেলে এইসব গরুতেই গাভী বানালে তার দুধের প্রবলেম হবে না আশা করি, ঠিক আছে। আচ্ছা, এবং টাকার মরণ হবে না। ছোট জিনিসের যা দিয়ে কিনতেছে যত বড় হবে টাকাটাও অত বড় হতে থাকবে। বয়সটা কেমন এটার? এটারও বয়স 7.5 মাস। বয়সটা 7.5 মাস। 7.5 মাস দর্শক বয়সটা 7.5 মাস। দুধের বাটগুলো আরেকবার একটু দর্শকদেরকে হ্যাঁ, দেখান। অবশ্যই অবশ্যই দেখান, দুধের বাটগুলো অবশ্যই দেখান। দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এই আছে। পাশ থেকে একটু দেখাই। হ্যাঁ, অবশ্যই এই পাশ থেকে দেখাবেন। দর্শক এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন? 55,000 টাকা। 55,000 টাকা জি, ফিক্সড। ফিক্সড। এটা দেখলাম 3 নাম্বার বাচ্চাটা। 3 নম্বর বাচ্চা। 4 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি। 4 নম্বরটা দেখেন, খুব সুন্দর একটা প্রিন্টের একটা বাচ্চা, ঠিক আছে। চামচুচাটা ভালো। বয়সটা কেমন এটার? এটার বয়স 8 মাস আছে। মাথাটা দেখেন সাদা, মাথাটা কত সুন্দর সাদা, ঠিক আছে। মাথাটা দর্শক দেখতে খুবই পাচ্ছেন, সুন্দর মাশাআল্লাহ। সাদা। অনেকে বলতো যে এটা ফ্লেগবি, ঠিক আছে, কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান হয়তো কিছুটা পাইতেও পারে। 5% বয়সটা? বয়সটা হবে হচ্ছে 8 মাস, 8.5 মাস এরকম হবে। দুধের বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ। খুব ভালো। এই সাইড থেকেও দর্শক দেখতে পাচ্ছেন। জি। দামটা কেমন রাখছেন এটার? এটার দাম 60,000 ফিক্স দাম। ফিক্সড 60,000 হ্যাঁ, টাকা। যদি অনেক কোনো- হাই কোয়ালিটি একটা বাচ্চা। একদম হাই কোয়ালিটি। যদি কোনো দর্শক ভাই আলাদাভাবে নিতে চায় তাহলে আলাদাভাবে সেটা একটা দাম আসবে, ঠিক আছে। এখন আসলে ওইভাবে আমার লটের ভাবে সাজানো আছে। এখন লটের দামটা বলতে লটের বলে দামটা দিচ্ছেন। বলতেছি। জি আচ্ছা, তো এটা দেখলাম 4 নাম্বার বাচ্চাটা। জি। তো 5 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা। হ্যাঁ, 5 নম্বরটা দেখেন। এটা অনেক বড়, ঠোঁটমোট গোলাপি আছে, ঠিক আছে। কানটা ছোট, মাথাটা ছোট, চামচুটা খুবই ভালো। আসলে আমার এই প্রিন্টগুলো খুবই ভালো লাগে। হলস্টাইন ফ্রিজিয়ান এটা হচ্ছে জেনুইন প্রিন্ট, ঠিক আছে। দর্শক দুধের বাটগুলো দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর দুধের বাটগুলো, খুব সুন্দর। হুম, 4টা বাট। এটা দেখতে পাচ্ছিলাম 5 নাম্বার বাচ্চাটা। জি জি জি। বয়সটা বয়সটা এটা সেম বয়স, সেম বয়স। Same। 8 থেকে 8.5 মাস। 8 থেকে 8.5 মাস বয়স। 8.5 মাস। মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে। এটার ফিক্সড দামটা কত? এটার ফিক্সড 58,000 টাকা। ফিক্সড 58,000 টাকা 5 নাম্বার বাচ্চাটা। 5 নম্বর বাচ্চাটা। দর্শক ফিক্সড 58,000 টাকা 5 নাম্বার বাচ্চাটা। 5 নম্বর বাচ্চাটা। 6 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি। এই লটের সবচাইতে একটা বড় গ্রোথ, ঠিক আছে, বড় ব্রিডের একটা বড় গাভী হওয়ার লক্ষণ যেটা থাকে এই বাচ্চাটার মধ্যে আছে। আমার এই 6 নম্বর বাচ্চা, লটের 6 নম্বর বাচ্চাটা। লটের 6 নাম্বার বাচ্চাটা। জি, বয়সটা এটার 8 মাস। দেখেন এটা 8 মাস হিসাবে এটার কত গ্রোথ, ঠিক আছে। হাত পাগুলো কত লম্বা, হুম। হ্যাঁ, মাথাটা চিকন, ছোট আছে। আমার কোনো গরুর আছে গলা কম্বল নাই। এটা দর্শক ভাই দেখলে বুঝতে দুধের পারবে। বাটগুলো দেখাই। দর্শক দুধের বাটগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। আমি সব দিকে আসলে যাচাই বাছাই করে নিয়ে আসি। আমার টাকা কম, ফিনান্সিয়াল সাপোর্টটা কম, যার কারণে আমি যাচাই বাছাই করে নিয়ে আসি। দর্শক ভাইদের কেনার সামঞ্জস্য যাতে থাকে। এটার দামটা কত রাখছেন? এটার দাম ওই বাচ্চার দামে 58,000 টাকা। 58,000 টাকা 6 নাম্বারটাও। 6 নম্বরটা। আর লটটা? পুরো লটটাই আমি এভাবে বলে দিলাম, পার পিস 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 করে বলে দিলাম। এখন আসলে এটা ব্যালেন্স করতে হবে যে কতটুকু দাঁড়াইলো। এটা ব্যালেন্স করে তারপরে দরদাম করে নিতে হ্যাঁ, হবে। দরদাম করে নিতে পারবে। মানে দরদাম বলতে আর তো দরদাম না, না, নাই। না, দরদাম নাই। এখানে শুধু হচ্ছে ব্যালেন্সটা যোগ করে সারি আসলে রেটটা বসানো হবে। আর এই পুরো 6টা নিলে তাকে গাড়ি ভাড়াটা ফ্রি দেওয়া হবে। ডেলিভারিটা ফ্রি হবে। তো আশা করি কোনো ভাই যদি কোনো জায়গা থেকে যদি গরুটা ক্রয় করতে চায়, যে কোনো জায়গা থেকে, এখন ফার্ম হতে পারে বা হচ্ছে হাটে হইতে পারে, তো আশা করি আমার মনে হয় যে দামটা আমি এখানে চাইছি এই সেম দামে ওখানে কিনতে হবে। বরঞ্চ প্লাস একটা কি, যে তার যে বাংলাদেশের যে কোনো প্রান্ত হইতে পারে, যে টাকায় হোক না কেন, আমি এটা ডেলিভারি ফ্রিটা দেবো, ঠিক আছে। এখন আমার কয় টাকা এখান থেকে প্রফিট আসবে না আসবে এটা আমি জানি না, আসলে সত্য কথা আমি জানি না, ঠিক আছে। আমি আসলে প্রাইসটা রেটটা শুধু বসাইছি। আচ্ছা, পরবর্তী গরুটা দেখাই আমরা দর্শকদেরকে। মাশাআল্লাহ, কালারফুল একটা গরু। হ্যাঁ, এটা কালারফুল, কোয়ালিটি সম্পন্ন একটা রেডি বকনা। 11 মাস বয়স আছে। চামচুচাটা খুব ভালো। আসলে এইসব গরুতেই ভালো ল্যাকটোসিয়ানটা আশা করা যায়, ঠিক আছে। আমি প্রত্যেকটা জিনিসটাই ভালো, আমি দর্শক ভাইদের বলছি যে আমার টাকা কম, আমি যার কারণে জিনিসগুলো দেখে শুনে আমার মাশাআল্লাহ, বাটগুলো ভালো। হ্যাঁ, খুবই ভালো। মাথাটা দেখো এখনো পশম ভেদ করে এর হচ্ছে শিংটা কিন্তু গজায় নাই। এই শিংটা খুব একটা বড় হবে না, তার শিংটা গোলাপি আছে, ঠোঁটটা গোলাপি, ঠিক আছে। চোখের ফুটো সবই গোলাপি, খুবই ভালো। মাশাআল্লাহ। এটার দামটা কত রাখা হয়েছে? এটার দাম হচ্ছে ফিক্স দাম যদি বলি তাহলে একদম 88,000 টাকা। ফিক্সড 88,000 আর টাকা। চাওয়া দাম 92,000 টাকা। 7 নাম্বার গরুটা। জি, কোনো দাম দর চলবে না। চাওয়া দাম 92,000, ফিক্স যদি কোনো ভাই নেয় 88,000 টাকা। 88,000 এখন টাকা। দর্শক ভাইরা আসলে যাচাই বাছাই করবে যে আসলে গরুর কোয়ালিটি অনুযায়ী দামটাও কি রিজনেবল আছে কিনা, ঠিক আছে। যদি থাকে অবশ্যই দর্শক ভাইরা নিবে। আচ্ছা, পরবর্তী গরুটা দেখতে পাচ্ছি আমরা। জি, এই গরুটা একটু ভালোভাবে দেখান।
কতখানি বডি, ঠিক আছে? আমি বলছি 53 ইঞ্চির 1 ইঞ্চি যদি কম থাকে এই গোটা নেওয়া লাগবে না। আর বয়সটা কেমন এটা? রেডি না? না ও 1 মাস 6 দিনের বীজ দেওয়া আছে। 6 দিন বীজ দেওয়া আছে। 1 মাস 6 দিনের বীজ দেওয়া আছে। উনি আসলে ভ্যান চালায়, তো গোটা বিক্রি করছে, আমার পছন্দ হয়েছে, আমি নিছি। তো ওনাকে বলছিলাম যে কাট করছেন নাকি, তো উনি আসলে এত কিছু পারদর্শী না, হ্যাঁ, যার কারণে উনি দিতে পারে নাই, এটা দুঃখিত। তো আমিও রেডি বকনা হিসাবে নিয়ে আসছি। দর্শক ভাইরে বলবো যে আপনারাও রেডি বকনা হিসাবে নেন, যদি নসিব ভালো থাকে তাহলে 20টা টিকে গেলে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ অনেকটুকু এগিয়ে গেল। হ্যাঁ, অনেকটু এগিয়ে গেল। দেখেন আপনি শিংটা ছোট, গোলাপি ঠোঁট, গলা কোনো গলা কম্বল নাই, ঠিক আছে? চামচুটাটা কত পাতলা, স্কিনটা কত পাতলা, চতুর্থ সাইডে দেখাও হাত পাগুলা কত মোটা। আমার বিশ্বাস আরো 2-3 ইঞ্চি লম্বা হবে গরুটা, বড় হবে। কতখানি গরুটা মাশাআল্লাহ, আরো অনেক বড় হবে, অনেক বড় হবে। আপনি তো অনেক জায়গায় প্রোগ্রাম করেন, এরকম একটা সরেজ বাচ্চা, এরকম মাজা বিডের একটা বাচ্চা খুব কম দেখা খুব যায়, কম দেখা যায়, ঠিক আছে? অনেকে আছে কেবল সিং ছোট ছোট, সিং ছোট, পশমগুলো দেখেন, বয়স কানের কম। পশমগুলো দেখেন, কানে বয়স কম গরুটা। হ্যাঁ, বয়স কম গরুটার। দামটা কেমন রাখা হচ্ছে? এটার দাম চাইলে আসলে চাওয়া যায়, কিন্তু ফিক্স দাম বলবো, ঠিক আছে? যদি কোনো দর্শক ভাই নেয় 1,25,000 টাকা একদম ফিক্স রেট। 1,25,000 টাকা ফিক্সড, একদম ফিক্স, কোনো দাম দর নাই। এবং এখানে আর কোনো দরদাম করা যাবে না? কোনো দরদাম করা যায়। দর্শক ভাইরা যদি দেখতে চাই দাঁত উঠছে কিনা, দাঁতও দেখতে পারবে, কোনো সমস্যা নেই, কোনো দাঁতের কোনো একটা কিচ্ছু নাই। কি হয় না? এই দেখেন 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 দর্শক ভাই, দেখেন, দেখছেন না, অনেক সময় কিচ্ছু নাই, কিচ্ছু নাই, পাকটা। তো আজকে এই পর্যন্তই দেখাচ্ছেন দর্শকদেরকে। এই পর্যন্ত দেখাচ্ছি, আশা করি দর্শক ভাইরে ভালো লাগবে। যারা গরু ক্রয় করতে চান, ঠিক আছে, অবশ্যই তারা এখান থেকে সাকসেস হবেন ইনশাআল্লাহ। যোগাযোগটা কিভাবে করবে? যোগাযোগটা আপনার ইয়েতে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওটা আমার পার্সোনাল এবং ইমো কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি দর্শক ভাইদের উদ্দেশ্যে করে, 01780712825। এটা আর ঠিকানাটা? ঠিকানাটা পাবনা জেলায় ঈশ্বরদী থানা, অরণখোলা যে পশুর হাট, নাম করা হাট, এই হাটের পূর্ব পাশে আমার ফার্মটা, ঠিক আছে? হাটের পূর্ব পাশে। জি। আর আসলে দর্শক ভাইদের আমি সবসময় বলবো এবং বলেও থাকি যে আপনারা যখন কিনবেন, ঠিক আছে, নিজ জায়গায় এসে আপনারা দেখে শুনে কিনবেন। আসলে আপনারা আসলে আমাদের সুসম্পর্কটাও ভালো হয়, ঠিক আছে? আপনারা আসলেন, একটা সম্পর্ক তৈরি হয়, একটা বন্ধন তৈরি হয়। না নিলেন সমস্যা নাই, এটা একটা কিন্তু ভালো লাগার ব্যাপার আছে, ঠিক আছে? আপনি কোথাকার বাসা, কোথায়, কোন মায়ের সন্তান, ঠিক আছে, আমি কোন মায়ের সন্তান, এই যে একটা কমিউনিকেটেড এটার মাধ্যমে, এটা কিন্তু একটা বেটার একটা সাইড, ঠিক আছে? তো জয় দর্শক ভাইরা, আপনারা ভালো বুঝবেন, প্রতিনিয়ত আপনারা প্রোগ্রাম দেখেন, এত আপনাদের আর বোঝানোর মতো এখন আর জায়গা নেই, ঠিক আছে? আপনারা যথেষ্ট পরিমাণ বোঝা শিখেছেন, তো আপনারা জাস্টিফাই করবেন, যাচাই বাছাই করে ইনশাল্লাহ কিনবেন, ঠকবেন না কখনো। আচ্ছা আচ্ছা, তো শাকিল ভাই অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আপনাকেও ধন্যবাদ এবং দর্শক ভাইদের সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।